আজকে আমি অল্প মশলা দিয়ে চিকেনের ঝোল তৈরি করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে চিকেনটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিব কিছুক্ষণ। চিকেনগুলো ভেজে নিয়েছি, এখন মশলাগুলো ভেজে নিব। 3টে পেঁয়াজ কেটে নিয়েছি গোল করে, এখন আমি এটাকে একটু ভেজে নিব ব্রাউন করে। দিয়ে দিব 1 চামচ আদা রসুন পেস্ট, এর সঙ্গে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া একটা টমেটো, 1/2 চামচ গুঁড়ো লঙ্কা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ রেড চিলি পাউডার। এবার আমি একসঙ্গে একটু ভেজে নিব। ভেজে নেওয়া চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, আবার একটু নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো গ্রেভি করার জন্য পানি ব্যবহার করবেন। আমি এই পানি দিয়ে দিয়েছি, এখন আবারও ঢেকে রাখবো। 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে সেদ্ধ হয়ে যাবে চিকেনগুলো। এরপর চিকেন মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে দিচ্ছি। রান্নাটি ভালো লেগে থাকলে চ্যানেলটি